তুর্কিতে মিলল 11,500 বছর আগেকার সনাতন ধর্মের নিদর্শন, যেখানে ভগবান শিবের সমুদ্র মন্থনের নিদর্শন পাওয়া গেছে, বরাহ অবতারের নিদর্শন পাওয়া গেছে এবং আমাদের সনাতন ধর্মের বৈদিক সংস্কৃতি নিদর্শন পাওয়া গেছে। যেখানে আজকের যে প্রচলিত ইতিহাস আমরা পড়ছি, যে আধুনিক সভ্যতা আমাদেরকে শিখিয়েছে 10,000 বছর আগে মানুষ স্বীকার করত, সেই প্রচলিত ইতিহাস মিথ্যা হয়ে গেল। সনাতন ধর্মের 11,000 বছর আগেকার মন্দির বেরিয়ে আসে। বন্ধুরা, তুরস্কের গোবেকলিতে পেতে রহস্যময় প্রাচীন মন্দিরের আবিষ্কার হয়েছে, যার বয়স বেরিয়ে এসছে প্রায় 11,500 বছর। সেখানে আপনারা সমুদ্র মন্থনের নিদর্শন দেখুন, বরাহ অবতারের নিদর্শন দেখুন এবং বৈদিক যাগ যজ্ঞ সমস্ত কিছু দেখুন। সেখানে যখন প্রত্নতাত্ত্বিক খনন চলে, তার প্রমাণ বেরিয়ে আসে তখনকার মানুষ ধর্ম চর্চা করত, উপাসনা করত, যজ্ঞ করত এবং পাথরে নিজেদের ইতিহাস লিখে তারও উপাসনা করত। এছাড়াও যেসব নিদর্শন পাওয়া গেছে সেগুলো যদি আমি বলা শুরু করি তাহলে হয়তো আমার ভিডিও করতে করতে সকাল হয়ে যাবে। অনেক প্রত্নতত্ত্ববিদের মতে যে এই সব জিনিসপত্রগুলো যেগুলো পাওয়া গেছে সবই সনাতন হিন্দু ধর্মের যে বৈদিক আচার আচরণ, তাদের যে উপাসনা, তার সাথে সম্পূর্ণভাবে মিলে যাচ্ছে এই 11,500 বছর আগেকার আর্কিওলজিক্যাল এভিডেন্স, যেটা তুর্কিতে পাওয়া গেছে। তাহলে বুঝতে পারছেন আমাদের সনাতন ধর্ম কত দূর পর্যন্ত বিস্তৃত ছিল, যেখানে ভগবান শিবের ইতিহাস, নারায়ণের ইতিহাস, সবকিছুর ইতিহাস যুক্ত ছিল, যজ্ঞ পর্যন্ত সেখানে হতো। আজ যে আমরা ইতিহাস পড়ছি তাকে প্রশ্নের মুখে খাড়া করে দিয়েছে এই নিদর্শন, যেখানে ইতিহাস বলছে আজ থেকে 10,000 বছর আগে মানুষ শিকারী ছিল, সংগ্রাহক ছিল, তারা বনে জঙ্গলে বসবাস করত, বিভিন্ন জীবজন্তু মেরে পুড়িয়ে খেত। সেই ইতিহাস সম্পূর্ণ ভুল প্রমাণিত হয়েছে, সম্পূর্ণ মিথ্যা প্রমাণিত হয়েছে। আমরা যে ইতিহাস পড়ি সম্পূর্ণ মিথ্যা ইতিহাস। আসল ইতিহাস বেরিয়ে এসছে, যেখানে সনাতন হিন্দু ধর্মের মানুষেরা যজ্ঞ করত, উপাসনা করত, মন্দির বানাতো এবং তাদের যে আর্ট, সেই আর্টও তারা অঙ্কিত করতে পারতো পাথরের মধ্যে। ফলে ভাবুন কত উন্নত জাতি ছিল এই সনাতন ধর্মের মানুষরা। তো এটা আজকে বলার ছিল, গর্ব করুন, শ্রাবণ মাস শুরু হয়ে গেছে। সমুদ্র মন্থনের সময় যেভাবে ভগবান শিব হলাহল নামক বিষ পান করে এই জগৎকে শান্ত করেছিলেন, জগৎকে রক্ষা করেছিলেন, তারই নিদর্শন 11,000 বছর আগে অঙ্কিত আছে। হর হর মহাদেব, হরে কৃষ্ণ।